আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমার ফার্মের মুরগির বয়স হচ্ছে 26 দিন। 26 দিন থেকে আমি আমার ফার্মের মুরগিগুলোকে কী ওষুধ খাওয়াচ্ছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তেমন অভিজ্ঞ লোক না, যারা অভিজ্ঞ আছেন তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো আমি যে ওষুধগুলো খাওয়াইতেছি এই বয়সে 26 দিন বয়সে, তা কি সঠিক কাজ না, তারপর আরও ভালো কিছু ফল পাওয়ার জন্য অন্য ওষুধ খাওয়াতে হবে, সেগুলো যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন আমার ফার্মের মুরগিগুলোকে রেনামক্স সকালবেলা 1 লিটার পানিতে 1 গ্রাম দিতেছি, আর সাথে দিচ্ছি ডক্সিবেট, আর দুপুরবেলা দিচ্ছি রেনাসি, যেহেতু এখন গরম সেজন্য, আর রাতের বেলা আমি দিতেছি পিএস শুধু পানিতে পিএস দিয়ে খাওয়াচ্ছি। তো বন্ধুরা, আমি একেবারে নতুন একজন খামারি, নতুন ফার্ম করেছি। যারা অভিজ্ঞ আছেন, যারা ব্রয়লার মুরগি পালন করেন অনেক দিন যাবৎ, তাদের কাছে আমার অনুরোধ রইল আমাকে কিছু পরামর্শ দিবেন আপনারা কমেন্ট করে। আর আপনাদের অনুপ্রেরণায় আমি আজকে আমার ইউটিউব চ্যানেলটি এই পর্যন্ত নিয়ে আসলাম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে একটি অনুরোধ রইল আপনারা আমাকে সাপোর্ট দিবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আজকের মুরগির বয়স হচ্ছে 26 দিন। এখানে মুরগি রয়েছে 600টি মুরগি রয়েছে। 600 মুরগি খাবার খেয়েছে 26 বস্তা। 26 বস্তা খাবার খেয়েছে 26 দিনে। তো আমি ভাবতেছি আরও 5 থেকে 6 বস্তা খাবার খাওয়াবো, তারপর বিক্রি করব। তো যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তাদের কাছে পরামর্শ চাচ্ছি, আমি কি ওষুধ খাওয়ালে বা কি করলে আমার ফার্মের মুরগির ওজন বেশি হবে, এরকম একটি পরামর্শ দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।